আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেনের একটা দুর্দান্ত রেসিপি বানাবো, চিকেন মশলা কারি। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে চিকেনের মধ্যে 1 চামচ আদা রসুন পেস্ট, 2 চামচ টক দই, স্বাদ মতো নুন, দেবো একটু হলুদ গুঁড়ো, চিলি ফ্লেক্স আর একটু গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি একটু ধনে পাতা কুচি আর একটু সর্ষের তেল। এবার চিকেনটা ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। এবার কড়াইতে তেল গরম করে তার মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো কোচানো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা রসুনের পেস্ট, দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো একটু টমেটোর পেস্ট। তারপর এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটা। এবার এই মশলার সাথে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আর চিকেনটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, তখন যে মশলার ম্যারিনেশনের বাটিটা ছিল তার মধ্যে একটু জল দিয়ে চিকেনের মধ্যে দিয়ে দেবো। তারপর এটাকে একটু কুক হতে দেবো। চিকেনটা হয়ে গেলে একটু ধনেপাতা কুচি, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি। ব্যাস তৈরি আমাদের চিকেন মশলা কারি। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।